মাছে ভাতে বাঙালি। বৃষ্টির দিন চলে এসেছে, তাই এখন আবারও দেখা যাচ্ছে যে বৃষ্টির মধ্যে মাছ মারার একটা উৎসব তৈরি হয়ে গিয়েছে। এই যে আজকে প্রথম বৃষ্টিতেই চলে এসেছে মাছ ধরার জন্য। সে এখন চুরি করে জাল ফেলেছে। দেখি সে প্রথম টানে কয়টা মাছ পায়। তোলো, আয় তুমি তোলো, জাল তোলো। হ্যাঁ, দেখে যাক। এই অনেকগুলো মাছ উঠেছে দেখা যাচ্ছে, ছোট ছোট। সে সার্থক।